আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিক্সার SF। তো গাড়িটার সাউন্ডটা শোনেন। তো এই তো বেহাল দশা হচ্ছে সাউন্ডের। তো এটা আমরা এখন খুলায় নেব, দেখা যাক গাড়ির কী সমস্যা। আমরা এখন খুলায় নিচ্ছি। তো এখানে আমরা যে সমস্যাটা পাইলাম সেটা হচ্ছে এখানে ক্যামের বিয়ারিংয়ের সমস্যা। তো আমরা এগুলো খুলে এখন দেখব যে এখানে কি সমস্যা হয়েছে, বিয়ারিংয়ের সমস্যা না কি সমস্যা না লকারের সমস্যা। তো এখানে আমরা দেখতেছি এখানে বিয়ারিংয়ের সমস্যাটা বেশি। তো এই যে দেখেন খুলে আমরা যে সমস্যাটা পাইলাম সেটা হচ্ছে ক্যামের বিয়ারিংটা সঠিক জায়গা থেকে বের হয়ে আসছে। তো এই জন্য এই সমস্যাটা হচ্ছে। আর আরেকটা যে সমস্যা, ক্যামের বিয়ারিংটা বের হয়ে আসার কারণে এখানে কিন্তু আপনার এই যে দেখেন এখানে দুটোটা বিয়ারিং ঠিক আছে, কিন্তু বিয়ারিংটা কোনো কারণে ওটা বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার কারণে এই সাউন্ডটা হচ্ছিল। তো আরেকটা যে বিষয় দেখেন এখানে লকারটা আসে কিন্তু ক্যামের সাইডে ধাক্কা খাইছে, প্লাস দাগ হয়ে গেছে। তো এটা আমরা ঠিকঠাক করে দিব, করে দিয়ে আপনাদেরকে কমপ্লিট সাউন্ড শোনাবো। এখন এটা আমাদের ঠিকঠাক হয়ে গেছে, আমরা এখন এটা লাগাই দিব। লাগাই দিয়ে এই অবস্থায় গাড়িটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ডটা আমরা শোনাবো। যদি দেখেন কাজ যেটা করছে টাকা মহাজনের 25 টাকা আমার সগি কিনছিলাম 1200 রে। ও ইয়ার লাইন লাগ তো গাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন সাউন্ডটা দেখেন আগের থেকে কতটা পরিবর্তন হয়েছে।